সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমান অবস্থান করতেছি কালাম ডেইরি ফার্ম। আর এই কালাম ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাসুরিয়াতে। এই খামারটি পরিচালনা করে থাকে কালাম ভাই। ওনার মূলত এখান থেকে গাভী গরু বিক্রি করে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো, ওনাদের কাছে বেশ কিছু গাভী গরু রয়েছে। আর কালাম ভাই মূলত দুবাই প্রবাসী, উনি দীর্ঘদিন দুবাই ছিলেন। তো দুবাই থেকে দেশে আসার পরে এই গরুর ব্যবসাটা বেছে নিয়েছেন। তো ওনাদের কাছ থেকে আপনারা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, শাহিওয়াল জার্সি সব ধরনের গাভী সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা গাভী সংগ্রহ করবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলুন প্রথমে আমরা কালাম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? হ্যাঁ আমি ভালো। তো আবারও আসলাম আপনাদের খামারে। তো এসে মাশাআল্লাহ লাইন কে লাইন গাভী দেখতে পাচ্ছি, অনেকগুলো গাভী সংগ্রহ আছে মনে হচ্ছে। জি ভাই, এই সপ্তাহে মনে করেন লাল গাভিগুলাই বেশি আসছে, ঠিক আছে। লাল গাভি আর মনে করেন ফিজিয়ান একটু কম আছে, লালটা মনে হয় বেশি আসছে, ঠিক আছে। আচ্ছা, বর্তমানে তো লকডাউন পড়ে গেল, তো লকডাউনে কেমন হচ্ছে বেচা কেনাটা? লকডাউন ভাই এখন তো মনে করেন কম বেশি, আমাদের পাবনা ডিস্ট্রিক্টে লকডাউন নাই, ঠিক আছে। সারা বাংলাদেশে লকডাউন হয়ে গেল, আমাদের পাবনা ডিস্ট্রিক্টে এখন পর্যন্ত হয় নাই। তবে আশা করি আমার পাবনার ভিতরে যে কোনো লোক ঢুকে পড়লে পরে আসতে পারবে আমাদের বাসা পর্যন্ত, ঠিক আছে। আর যদি কেউ নাও আসতে পারে, তবে সেটা তো ব্যবস্থা আছে। আমরা তো মনে করেন আজকে নতুন ব্যবসা করছি না, আমরা তো অনেক দিন ধরে ব্যবসা করছি, অনেকের কাছে গরু পাঠাই দিছি, ঠিক আছে। কোনো ভাই যদি বলে যে ভাই আমি আসতে পারবো না, আমি টাকাগুলো পেমেন্ট করছি, আমার গাড়িটা আমার বাসায় পাঠাই দেন, তবে গরুর গাড়ি গেলে ফের কেউ আটকাবে না। মহা লকডাউন থাকলে গরুর গাড়ি যেতে হবে। আচ্ছা, টাকাটা পাঠিয়ে দিলে আপনারা গরুটা পাঠিয়ে দেবেন? টাকা পাঠাই দিলে আমরা গরু পাঠাই দেবো। অনেকে তো বলে যে ভাই কিছু টাকা পাঠান আর বাকি টাকা আমরা বাড়িতে দিয়ে নিয়ে আসবো। আমি এই ধরনের কথা বলবো না ভাই, কারণ আমি এভাবে দেবও না, বলবও না। আমার কথা হচ্ছে না, আমি জিনিস লাইছি টাকা দিই, টাকা দিয়ে আমার তো টাকা দিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে। আর এই ধরনের যারা বলে ভাই তাদের তো কিনো সমস্যা নেই, আমার তো কিনা লাগবে এমন তো কোনো কথা নেই। তা তো অবশ্যই। তো গরু বাজারটা কেমন যাচ্ছে বর্তমানে লকডাউনেতে? গরুর বাজারটা ভাই এখন মনে করেন সামনে কোরবানি তো একটু নর্মালি আছে, ঠিক আছে। আর এখন যে ভাইয়েরা কিনবো তো আমি মনে করি জিতবো। এখন যারাই সংগ্রহ করবে গরু আমি মনে করি জিতবো। কোরবানি শেষ হয়ে গেলে গাভীর দাম আবার ধামাধাম আপনার উপরে উঠে যাবো আর কি। কুরবানির কারণে কেনা বেচাটা একটু কম। কোরবানির কারণে একটু কেনা বেচাটা কম। এখন মনে করেন সবাই তো ষাঁড় গরুর উপরে চলে গেছে, ঠিক আছে। আর এই সুযোগে যারা কিনবো তো আমি মনে করি তারা 100% জিতবো। আচ্ছা, যে গাভী আছে কতগুলো এখন? ভাই এই সপ্তাহে আছে মনে করেন 6টা 7টা আছে, ঠিক আছে। আচ্ছা, তো এগুলোর দাম কত থেকে কতর ভিতরে আছে? এটা দাম আপনার 42,000 টাকা থেকে আপনার উপরে আছে 2,20,000 টাকা পর্যন্ত। মানে 1,42,000 থেকে? জি 1,42,000 থেকে 2,20,000 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, তো যে গাভীগুলো আছে তো চলুন ওগুলো আমরা দর্শকদেরকে দেখাই। আচ্ছা ঠিক আছে দেখান। আর ভাই আমার গাভী মনে করেন বেশি থাকে না, ঠিক আছে। আমি তো মনে করেন প্রতিবেদন দেওয়ার সাথে সাথে মনে করেন আমি মনে করেন সাফা করি, মানে বেশি ফেলা দিই আর কি, ঠিক আছে। ধাপা ধাপ আমার প্রতিবেদন বাদে আমার কাছে অনেক ফোন আসে, কিন্তু আমার কাছে গরু আমি সংগ্রহ করতে পারি না। তারপর ইনশাল্লাহ চেষ্টা করি মানে দর্শকে ভালো জিনিস দেওয়ার জন্য, আমি ওইটাই করি, ঠিক আছে। আর যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, ঠিক আছে ভাই কালাম ভাই এমন এমন, মানে আমি তো অনেক জায়গায় অনেক দেশে থাকি, যে আমার ভাই আসার মতন কোনো লোক নাই, ফ্যামিলি থেকে কোনো লোক নাই, ভাই আপনি আপনার দায়িত্বতে জিনিসটা দিলে আমার বাড়িতে পাঠাই দেন, আমি সেই কাজও করতে পারবো, সমস্যা নেই। সেই ধরনের লোকও আমার কাছে আছে, ঠিক আছে। আপনার বাসা দিয়ে আপনার গোয়ালে পর্যন্ত বাইরে দিয়ে আসাবো, সেই ধরনের ইয়ে আছে আমাদের, ঠিক আছে। আর কয় যে ভাই আমি এই টাকাটা দিলাম, মানে কিছু টাকা বায়না করে 50% দিলাম, বায়না করে রাখলাম, আমি 10 দিন 15 দিন 20 দিন পর আসবো, নিয়ে যাবো গরুটা, সমস্যা নেই, নিয়ে যেতে পারবে। আমার খামারে অনেক জায়গা আছে, এক সাইডে ফেলাইতে হবে, সমস্যা কি। আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে তো চলুন ওগুলো আমরা দর্শকদেরকে দেখাই। দেখেন দর্শক ভাই দেখেন, সমস্যা সবারই পছন্দ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। সবে মাত্র 2টা দাঁত হয়েছে, ঠিক আছে। দাঁতে 2টা? জি। গাভীটা খুব শান্তশিষ্ট, দেখেন খুব সুন্দর, ঠিক আছে। এটার সাথে কি বাচ্চা আছে? এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা এটার সাথে ষাঁড় বাচ্চা? জি বাহামা বাচ্চা, ঠিক আছে। বাহামা ষাঁড় বাচ্চা আছে না? জি জি বাহামা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দর্শক সাথে একটা ষাঁড় বাচ্চা আছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম বাচ্চা দিছে না? জি জি। দুধ হচ্ছে কেমন এটা? দুধ এটা ভাই 2 বেলায় 12 কেজি দুধ আছে। 2 বেলায় 12 কেজি দুধ আছে। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম ভাই 1,42,000 টাকা। 1,42,000 টাকা। চতুর্থ সাইডে দেখেন খুব সুন্দর ভাই, কোনো সমস্যা নেই। গাভীটা খুব সুন্দর, বকন গাভী, ঠিক আছে। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে। দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা আর যে কোনো ভাইয়েরই পছন্দ হবে ভাই, দেখেন একদম খুব মুন্ডি লাখান সিংহ হয়নি, মনে করেন অল্প অল্প সিং, মুন্ডি বললেই চলে, ঠিক আছে, ছোট ছোট সিং। আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। জি।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি। দাঁতে কয়টা গাভী? এটা দুইটা দাঁত ভাই। দাঁতে দুইটা। জি। বাচ্চা ষাঁড় বাচ্চা এই সুন্দর। সাথে ষাঁড় বাচ্চা। জি। দুধ পাচ্ছেন কেমন? এটা ভাই 13-14 আছে, ঠিক আছে। 13-14 দুধ জি। পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার? দাম এটা ভাই চাচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। যে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। চতুর্থ সাইড দিয়ে দেখেন, সমস্যা নেই। দর্শক 1,60,000 টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। প্রথম বিয়ানে দেখেন হেভি হাইট হয়েছে, ঠিক আছে। দ্বিতীয় বিয়ানে যায় গোটা মনে করেন আর ডবল হয়ে যাবে বডি। দুধ দহন করে দেখে নিতে পারবে তো, জি, তাই না? নিতে পারবে, সমস্যা নেই, দুধ দহন করে নিতে পারবে। 2-3 দিন দুধ দহন করতে জি পারবে। জি জি করতে পারবে। বাটগুলো খুব সুন্দর, একদম মনে করেন চকলেট বাট। দর্শক দেখতে পাচ্ছেন। তো পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা জার্সি ভাই। জার্সি। জি। দাঁতে কয়টা গাভীটার? এটা দাঁত ভাই, দাঁতই নাই এখনো। দাঁত হয় নাই না? জি। তার মানে প্রথম বাচ্চা জি, দিচ্ছে। প্রথম বাচ্চা দিছে। কি বাচ্চা এটার সাথে? এটা ষাঁড় বাচ্চা ভাই। ষাঁড় বাচ্চা। জি, বাচ্চাটা দেখেন খুব সুন্দর বাচ্চা। দুধ হচ্ছে কেমন এটাই? এটা ভাই 15 লিটার আসতেছে। 15 লিটার দুধ পাচ্ছেন। 2-3 দিন দুধ দহন করে নিতে পারবে তো জি, না? নিতে পারবে, ঠিক আছে। বাটগুলা দেখেন খুব সুন্দর। বাট টাট বা গরুটা অসুস্থ আছে? হ্যাঁ, একদম মনে করেন এগুলা গরু মনে করেন দেখা লাগে না ভাই, লাল গরু তো এগুলা। দামটা এগুলা কেমন গরু অসুখ বলে কম হয়, খুব কম হয়। দামটা কেমন রাখছেন এটার? এটা ভাই দাম চাচ্ছে আপনার 1,55,000 টাকা। 1,55,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি, সীমিত কম বেশি হবে ভাই। খুব একটা বেশি না। না, খুব একটা বেশি না। দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে গাভীটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গাভীটি সাথে একটা ষাঁড় বাচ্চা ভাই। ষাঁড় বাচ্চা আছে। বাচ্চাটা দেখেন খুব সুন্দর হয়েছে ভাই। এখনই মনে করেন ভীম একটা ষাঁড় হয়ে গেছে। দর্শক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, আপনারা দরদাম করে নিতে পারবেন। জি, নিতে পারবে। তো পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা জার্সি ভাই। এটাও জার্সি না? জি। এটা দাঁতে কয়টা? এটাও দাঁত ভাই। এটা অদাঁত। জি জি, এটাও দাঁতই নেই। এটা কালারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালার ভাই। আমার এখানে 3টা জার্সি আছে, 3টার মধ্যে এটা মনে করেন একদম হাই কোয়ালিটি, ঠিক আছে। এটা এটা বাচ্চা মনে করেন দিচ্ছে নাকি? 80-85% আছে, ঠিক আছে। এটার সাথেও বাচ্চা আছে? জি, এটার সাথে বাচ্চা আছে। কি বাচ্চা এটার সাথে? এটার সাথে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। বকনা বাচ্চা না? দর্শক এটার সাথে বকনা বাচ্চা। দুধ পাচ্ছেন কেমন এটাই? ভাই এটা দুধ আছে আপনার 17 পর্যন্ত আসতেছে, বুঝছেন। 17 পর্যন্ত দুধ জি। পাচ্ছেন। বাচ্চাটা দেখেন, বকন বাচ্চা দেখেন খুব সুন্দর, জার্সি বাচ্চা এটা হয়েছে। বাচ্চাটা না? জি। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম ভাই 2,05,000 টাকা। 2,05,000 জি। টাকা। এটা ভাই গোড়া দেখেন ভাই কত সুন্দর, মনে করেন একবার যে অরিজিনাল জার্সি না, ওই মনে করেন সেম, এর ভিতর কোনো নাই, ঠিক আছে ভাই। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে জি, পারবে। নিতে পারবে। মাথার সাইজটা কত সুন্দর দেখেন, একদম আগার থেকে গোড়া পর্যন্ত। দর্শক আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন আপনারা। সাথে বাচ্চাটাও দেখতে পাচ্ছেন আপনারা। আরেকটা গাভী দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটাও জার্সি ভাই। এটাও জার্সি। জি। এটা দাঁতে কয়টা? এটার দাঁতে আপনার 4টা হয়েছে ভাই। দাঁতে 4টা। জি জি। এটার সাথে কি বাচ্চা? এটার সাথে বকন বাচ্চা ভাই। এটার সাথে বকন বাচ্চা। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন। জি জি, কয় বাচ্চা। নাম্বার বাচ্চা দিছে? এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই। দ্বিতীয় বাচ্চা দিছে না? এটা খুব দুধ ঠান্ডা পাচ্ছেন গাবি কেমন? ভাই। এটা ভাই 14 লিটার আসতেছে। 14 লিটার। জি। দামটা কেমন রাখছেন এটার? এটা 1,57,000 টাকা ভাই। 1,57,000 খুব টাকা। শান্ত ছিল দেখেন, একদম হাত দিলে পরে মনে করেন নেওয়া চাপা দিচ্ছে। এটার দামটা কত রাখছেন? এটা 57,000 টাকা ভাই, 1,00,000। 1,57,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি হয়। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি। এটা দাঁতে কয়টা? এটা দাঁতে 2টা। এটা এটা ভাই, এই গরুটা মনে করেন বড় গরু তো, এটা মনে করেন আলোচনা সাপেক্ষে বেশ, এটার দাম বলবো না। আচ্ছা, দাঁতে 2টা না? জি, দাঁতে 2টা। এটার সাথে কি বাচ্চা? এটার সাথে মনে করেন আইডি বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। জি। দামটা কত রাখছেন? 2 লক্ষ। দাম বলবো না এটা ভাই। আলোচনা সাপেক্ষে জি, নিতে হবে। আলোচনার সাপেক্ষে নিতে। আচ্ছা, তো আজকের সংগ্রহ তো এই পর্যন্তই না ভাই? জি, আজকে সংগ্রহ এই পর্যন্তই। দর্শক গাভীগুলো দেখতে পাচ্ছেন। তো আজকের কালাম ভাইয়ের সংগ্রহ এই পর্যন্তই। তো প্রত্যেকটা গাভী তো দুধ দহন করে দেখে নিয়ে যেতে জি পারবে। জি, প্রত্যেকটা গাভী দুধ দহন করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। আচ্ছা। আর এগুলো তো ভাই আমরা তো নতুন বেচতেছি না যে প্রত্যেকদিন, মানে আসবে দেখবে, সমস্যা কি, আমাদের বাসায় থাকার জায়গা আছে, আসবে জায়গা দেখবে, আছে না? সমস্যা নেই। দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে। জি জি, দুধ দহন করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। আচ্ছা, আসার ঠিকানাটা? আসার ঠিকানা তো ভাই যেখান থেকে আসবে, ঠিক আছে, ঈশ্বরদী অথবা দাসুরিয়া, পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে আসলে পরে আমাদের গ্রাম মনে করেন মোলাডুলের ভিতরে বসছে আর কি।
আর আমাকে যে কোনো এক জায়গাতে এসে ফোন করলেই হবে, ঠিক আছে? ফোন নাম্বারটা? ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ওটা। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নাম্বারটি দেখে জি জি ফোন করতে পারবেন কালাম ভাইকে। তো কালাম ভাই, থাকা খাওয়ার ব্যবস্থাটা তো আছে? জি জি ভাই, এটা থাকা খাওয়ার সমস্যা নেই ভাই, যে কোনো ভাই আসে থাকতে পারবে, নো প্রবলেম। আর ফোন দিলে ফোন রিসিভ দিলে করে পরে নিয়ে আসবেন? আমি লোকেশন বলে দেবো অথবা লোকেশন পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, আচ্ছা ও আচ্ছা, লোকেশন ধরে চলে আসবে, সমস্যা নেই। চলে আসতে পারবে। জি। আচ্ছা, আর হলো গিয়ে পরিবহন ব্যবস্থাটা তো ভালো আছে? পরিবহন ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে এখনো মনে করেন স্বাভাবিক আছে, ঠিক আছে? এখনো কোনো লকডাউন হয় নাই। অন্য অন্য জায়গায় কেমন অবস্থা বলতে পারবো না, খবরের মধ্যে দেখতেছি জায়গায় জায়গায় লকডাউন হয়েছে, অথবা আমাদের রাজশাহীতে দেখলাম লকডাউন হয়েছে, কিন্তু আমাদের পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে এখনো হয় না এখন। আশা করা যায় এখানে আসতে পারবে এখনো লোক, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তো কালাম ভাই আজকে আমাদেরকে অনেক সময় দিলেন বা অনেকগুলো গাভী দেখালেন, তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আর আপনাকে ধন্যবাদ। একটা জিনিস বলবো, এই ভিডিওর মধ্যে যে ভাই হোক, এই মানে ঈদের আগ দিয়ে মনে করেন যে ভাই গাবি কিনবে, আমি মনে করি জিতবো। ঈদের পরে যে আপনারা অনেকে বলতেছেন, অনেকে ভাববেন যে ভাই ঈদের পরে যা কিনবো, কিন্তু আপনার ওই সময় গাভি প্রতি 5-10 হাজার 15,000 টাকা বেশি দিয়ে কিনা লাগবে। আর এখন যে কেনে আপনার ওইটা আরও কম পাবেন আমি মনে করি। আচ্ছা আচ্ছা, কারণ তো এটা আপনাদের, আমি দর্শকের ভালোর জন্য বললাম, আমার নিজের দিকে। কারণ আমাদের বেচা, অনেকেই ভাবতে পারে যে আমার বেচা দিয়ে উদ্দেশ্য, আমার বেচা দিয়ে উদ্দেশ্য নয়। যার থেকেই কিনবেন, ঠিক আছে, এই সুযোগে কিনলে পরে লাভ পাবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। থ্যাংক ইউ।